সো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে আমাদের ফ্রাইড রাইস। চিংড়ির টুকরা দেখা যাচ্ছে। সো হয়ে গেছে আমাদের ফ্রাইড রাইস, দেখতেই পাচ্ছেন। ভাতের চাল দিয়ে খুব সুন্দর করে করা যায়, সবসময় যে পোলার চাল লাগবে এরকম কিছুই না। সো আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনাদের কাছের মানুষগুলো দেখতে পারে। কারণ অনেক রান্নাগুলো কিন্তু খুবই ইজি, আমরা আসলে জানি না দেখে হয়তো করতে পারি না। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদেরকে অনেক ভিডিও দিতে পারি, কারণ আপনারাই তো আমার অনুপ্রেরণা। সো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।